সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। ভাই সেরে ইনি ইনি তুমি কার জন্য এখানে বসে বসে সেজে রোনা গান গাইতেছো? টিনি কি জানে? দেখতেছেন না আমি একটু কষ্টে আছি, একটু স্যাড স্যাড ফিল নিয়ে বসে আছি। এখন আপনার এসব ভয়ঙ্কর কথাবার্তা না বললে হয় না। তিনি কোত্থেকে জানবে এগুলা? আমি তো এখানে একা একা একটু স্যাড ফিল নিয়ে বসে গান গাচ্ছি। আমার সকিনা কালকে একটু আসলো না, একটু দেখা হইলো না, আমার মনটা এমনি খারাপ। শুধু শুধু টিনের নাম বললে আমার ভিতরে আতঙ্ক ঢুকাচ্ছেন কেন আপনি? হ্যাঁ, আপনি জানেন না